আসসালামু গাইস, আজকে 2025 বছরের প্রথম দিন সেল করতেছে। প্রথম সেল পিসি জুবাইর আহমেদ স্বপন ভাই এবং বিল করতেছি আমি। ভিডিওটি দেখতে থাকুন গাইস। প্রথমে আমরা মাদারবোর্ডটি আনবক্সিং করে নিচ্ছি। মাদারবোর্ডের ভিতরে সাতা পাওয়ার আইও শিল্ড এবং M.2 পিন, আমরা এখন প্রসেসরটা বসিয়ে নেব। প্রসেসর i5 12 জেনারেশনে। এখন আমরা প্রসেসরটা আনবক্সিং করে নেব। প্রসেসর i5 12 জেনারেশনের। এখন আমরা মাদারবোর্ডে প্রসেসরটা বসিয়ে নেব। প্রসেসরটা বসানো হলো। এবার সিপিইউ কুলার ফ্যান, এটা এক্সট্রা কুলার কাস্টমার নিচ্ছে না, এটা প্রসেসরের সাথে যেটা কুলার আছে সেটাই আমরা দিতেছি। প্রসেসরের সাথে সিপিইউ ফ্যানটা বসিয়ে দিচ্ছি। এবার আমরা M.2 টা বসিয়ে নেব। M.2 এটা স্প্যান। এটা PNY এর M.2 500 জিবি। গাইস, আপনাদের জন্যই ভিডিওটি করা, আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা নিজেরাও অ্যাসেম্বল করতে পারেন এবং যারা আমার ভিডিওটি দেখবে তাদের যাতে উপকার হয় সেজন্য করা, যেন কিছু শিখতে পারে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি ভালো লাগলে। এবার আমরা র্যাম গুলো বসিয়ে নিচ্ছি। PNY এর 16 জিবি র্যাম, দুইটা স্লটে 16 32 জিবি র্যাম হবে। সেটা খুবই ফাস্ট হবে। আমরা র্যাম, SSD, প্রসেসর মাদারবোর্ডে বসিয়ে নিলাম। এবার আমরা কেসিংটা উঠিয়ে নিয়ে পাওয়ার সাপ্লাইটা করব। আর উনি স্টোরেজ হিসাবে তোশিবা 2 টেরাবাইট একটি হার্ড ডিস্ক ইউজ করবেন। কাস্টমার পাওয়ার সাপ্লাই হিসেবে RS 450 ওয়াট পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছে এই পিসিতে। আমরা এখন পাওয়ার সাপ্লাইটা আনবক্সিং করে নেব। এটা নন মডুলার পাওয়ার সাপ্লাই আর একটা পাওয়ার কাট।
কোয়ালিটা ছিঁড়ে ফেলবো। কেবলগুলো শার্ট করে নিচ্ছি, সোজা করে নিচ্ছি যাতে আমাদের সুবিধা হয়। এটা RS 450 ওয়াট 880 গোল্ড প্লাস ব্রোঞ্জ। পাওয়ার সাপ্লাই স্ক্রু, গাইস আপনাদের জন্য ভিডিও করা, খুব স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে করার চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই ইয়ারে প্রথম পিসি এটা। পাওয়ার সাপ্লাইটা লাগিয়ে নিলাম। এবার আমরা কেবলটা শার্ট করে নিয়ে মাদারবোর্ডটা বসানোর পরে ফুল কেবলিংটা শুরু করব। এটা ওয়াও আসার দাদা এটা হবে, এটা হবে, এটা লাগবে না তো? লাগবে না, লাগবে না, আপনার সব লাগানোই আছে। না না, এটা একটা লাগবে, যে এটা কেন দিতে দেখলাম তো আমাদের ছিল তো, কিন্তু আমি পাচ্ছি না। মাদারবোর্ডের স্ক্রু পয়েন্ট এবং ক্যাসিং এর স্ক্রু পয়েন্ট ঠিক ছিল না, এটা আমরা ঠিক মতো লাগিয়ে নিলাম। এবার আমরা আয়ো শিল্ডটা লাগিয়ে নেব। আয়ো শিল্ডটা স্টিলের হয়, এজন্য আমরা সাবধানে লাগাবো যাতে আমাদের হাত না কেটে যায়। মাঝে মাঝে হাত কেটে যায়, কিন্তু আমরা এখন সাবধানে লাগাবো এটা। আর সেটা লাগিয়ে নিচ্ছি। এবার আমরা মাদারবোর্ডটা বসিয়ে দেব কেসিং এর ভিতরে। মাদারবোর্ড বসিয়ে দিলাম, স্ক্রুগুলো লাগিয়ে নেব মাদারবোর্ডের সাথে। স্ক্রুগুলো আমরা লাগানো তাই বুঝছেন। পাওয়ার সাপ্লাইয়ের আগে আমরা হার্ড ডিস্কটা লাগাই নেব, তাহলে হার্ড ডিস্ক খোলা লাগবে। এটা খোলা লাগবে না তো? আপনি এটা লাগাইতে পারবেন? হ্যাঁ হ্যাঁ লাগাতে। আমরা পাওয়ার সাপ্লাই লাগানোর আগে হার্ড ডিস্কটা লাগাই নিতে হবে, না হলে হার্ড ডিস্কের স্ক্রুগুলো আটকানো প্রবলেম হয় বা সমস্যা হয়। কি করতে এসেছ আমাকে? এবার স্ক্রুগুলো লাগাই ফেলবো। হার্ড
থাকলে আমরা আগে হার্ড ডিস্ক লাগাই নেবো, পরে পাওয়ার সাপ্লাই লাগাবো যাতে সমস্যা না হয়। এবার আমরা পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই লাগাইছেন আবার হ্যাঁ ওই জন্য তো বলে দিচ্ছি। এই জন্য পাওয়ার সাপ্লাই লাগিয়ে ফেললে এটা খোলা যায়। এটা বিল আপডেট লাগে আপনার উইন্ডোজ 10 প্রো আপডেট দিয়ে তো এর আপডেট অনেকগুলো আছে, কোন ভার্সনটা লাগবে ওরকম কোনো ভার্সন আছে নাকি লেটেস্ট যেটা সেটাতে দিলেই হবে? হ্যাঁ লেটেস্টই দিই তাহলে বাস শেষ। তাহলে 24:2 হুম। 23:2 ওইটা না 10 প্রো আপডেট মানে ওইটাই লাস্ট 24 এর লাস্ট মানে এইসের যেটা 10 এর লাস্ট যেটা 10 এর last, হ্যাঁ। ঠিক। আমরা এবার পাওয়ার সাপ্লাইটা পুনরায় লাগাই ফেললাম। আমার দিকে ঘুরে দেন, আপনি সামনে কেবল লাগাবেন না সব। হুম। ছোট হলো না, ছোট লোক জায়গা বেশি, জায়গা ভিতরে এটার জিনিসপত্র তো মোটামুটি ছোটখাটো জিনিসপত্র। যদি আপনি বড় মাদারবোর্ড নিতেন, বড় কেসিং নিতাম। এখন আপনি যদি বড় কেসিং নেন নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু তার ভিতরে জিনিসপত্র দেখতে খারাপ লাগবে। ঠিক আছে, বেশি টাকা থাকলে আবার ঝামেলা। আমরা সিপিইউ পাওয়ারটা লাগাই দিলাম। এবার পাওয়ার সাপ্লাই 24 পিন পাওয়ারটা লাগাই দিচ্ছি। এরপরে আমরা ইউএসবি 3টা লাগাবো। ইউএসবি 3টা লাগিয়ে ফেললাম। এবার ক্যাসিং এর অডিও এবং ইউএসবি লাগাবো। এবার আমরা ক্যাসিং এর পাওয়ার এবং রিসেট বাটন, এইচডি এলইডি এগুলো লাগাবো। গাইস আপনারা সুন্দরভাবে দেখলে আপনারা নিজেরাই পিসি তৈরি করতে পারবেন। আমরা পাওয়ার সুইচ, রিসেট সুইচ, এইচডি এলইডি এগুলো লাগিয়ে নিচ্ছি। কেবলটা আমি বুঝে দিই। না ওটা লাগবে না। লাগবে। এবার আমরা একটু যত্ন করে বানাই। এবার আমরা কেবলিংটা করে নেব। বেশিরভাগ জায়গায় যত্ন নেওয়ার মতন কেউ নেই, কোনো রকম অ্যাসেম্বলি করে বিদায় করো। এটা কি প্রবলেম? আমরা ক্যাসিং এর আরজিবিটা লাগাই নেব। এরপরে আমরা হার্ড ডিস্কের ছাতা পাওয়ার লাগিয়ে নেব। সামনে সারা কেবল লাগান নেই, ছাতা পাওয়ার লাগাবো। এটা হার্ড ডিস্ক এবং মাদারবোর্ডের সাথে লাইনটা হবে।
গাইস ভিডিওটা আপনারা ভালোভাবে দেখলে সবকিছু নিজেরাই করতে পারবেন। জেনারেশন যেটি সকেট ভিন্ন তো 510 সকেট 310 আর 12 সকেট ওয়াইটা কি 8 জিবি নাকি? ওয়াইটা কি 8 জিবি টাকা? 7 প্রো হ্যাঁ 9 জিবিটা 15